কোথায় এসেছি বলো তো বন্ধুরা? আজকে এসেছি বালুরঘাটের সৃজনী পার্কে। তো চলো, আমাদের এখানে একটা সুন্দর পার্ক আছে, তোমাদেরকে সেই পার্কটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে বাচ্চারা কীভাবে খেলা করছে, কি টয়স আছে এখানে, চলো তোমাদেরকে নিয়ে যাই। আর এখানে কিন্তু টয় ট্রেন আছে, একটা ছোট্ট বাচ্চাদের জন্য টয় ট্রেন আছে। তো চলো, এটা ইলেকট্রিক টয় ট্রেন কীভাবে যাচ্ছে দেখতে দেখো। আর এখানে প্রচুর মাছ আছে, সেই মাছগুলো কীভাবে খাবে, আমরা মুড়ি নিয়ে এসেছি বাড়ি থেকে, সেই মুড়ি দিয়ে মাছগুলোকে খাওয়াবো। তোমরা দেখতে থাকো, এখানে কতগুলো মাছ আছে। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না। তো চলো বন্ধুরা, এখন ভিতরে যাওয়া যাক পার্কের। এটা একটা ট্রেনের জন্য ছোট্ট স্টেশন করা আছে, ট্রেনটা এসে কিন্তু এখানেই দাঁড়ায়।